তার ব্রেন কম্পিউটারের মতো কাজ করবে, পড়া মনে থাকবে, স্মরণশক্তি প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। যদি শুধুমাত্র আল্লাহ পাকের দুটি নাম ৪১ দিন পর্যন্ত পড়ে আপনার সন্তানের মাথার মধ্যে ফু দিতে পারেন। অনেকের মাথার ব্রেন ভালো না, পড়ালেখা মনে থাকে না, এই জন্য লেখাপড়া করতে মনে চায় না, লেখাপড়া করে না, লেখাপড়া ছেড়ে দেয়, কারণ লেখাপড়া করতে ভালো লাগে না। আপনি যদি পড়তেই থাকেন কিন্তু পড়া মনে না থাকে, আপনার লেখাপড়া করতে ভালো লাগবে না। এই জন্য আমাদেরকে অনেকে বলে, হুজুর স্মরণ শক্তি বৃদ্ধির জন্য কিছু আমল আমাদেরকে বলে দেন, যে আমলগুলো করলে স্মরণ শক্তি বৃদ্ধি পাবে, আমাদের সন্তানগুলো মনোযোগ সহকারে লেখাপড়া করবে। যদি আপনি আমলটা করতে পারেন, আপনার সন্তান মনোযোগ সহকারে লেখাপড়া করবে। শুধু মনোযোগ সহকারে লেখাপড়া করবে তাই নয়, তার ব্রেন এমন হবে কম্পিউটার তার কাছে ফিল হবে। ৪১ দিন পর্যন্ত দিনের যে কোনো সময় ইয়া আল্লাহ ইয়া কারিমু, ইয়া আল্লাহ ইয়া কারিমু ১০০ বার করে আপনার সন্তান মাথার মধ্যে ফু দিয়ে দিবেন। ইয়া আল্লাহু ইয়া কারিমু ১০০ বার পরে আপনার সন্তানের মাথার মধ্যে দৈনিক ফু দিবেন। এরকম ৪১ দিন পর্যন্ত করবেন। যদি ৪১ দিন পর্যন্ত করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার সন্তানের মাথার ব্রেন প্রচুর পরিমাণে বেড়ে যাবে, স্মরণশক্তি বেড়ে যাবে। শুধু মাথার মধ্যে ফু দিলেই হবে না, পড়ার সাথে সাথে পানিতে ফু দিয়ে দম করে ওই পানিটা আবার পান করায় দিবেন। যদি এই আমলটা আপনি ৪১ দিন পর্যন্ত করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার সন্তানের মাথার ব্রেন বেড়ে যাবে। মাথার ব্রেন এটা আল্লাহ তাআলার বড় একটা নিয়ামত। অনেকে এত পড়ে কিন্তু পড়ালেখা মনে রাখতে পারে না। আরেকটা দোয়া আছে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। সাহাবায়ে কেরাম যখন নবীজির কাছে যেত, ইয়া রাসূলুল্লাহ আমার স্মরণ শক্তি কম, আমার কিছু মনে থাকে না, আপনি আমাকে দোয়া শিখাই দেন। তো আল্লাহ রাসূল শিখাই দিতেন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। যে ব্যক্তি যত বেশি বেশি রব্বি জিদনি ইলমা পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার স্মরণ শক্তি তত বৃদ্ধি করে দিবে। এই জন্য বেশি বেশি রব্বি জিদনি ইলমা পাঠ করবেন। আর ৪১ দিন পর্যন্ত ইয়া আল্লাহু ইয়া কারিমু, ইয়া আল্লাহু ইয়া কারিমু বলে বলে আপনার সন্তানের মাথার মধ্যে ফু দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সন্তানের মাথার ব্রেন অধিক পরিমাণে বৃদ্ধি করে দিবে।